বন্ধুরা আজকে দেখাবো কিভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং এই বেকু গাড়িটি কিভাবে অ্যাক্সিডেন্ট করে সেটা তোমাদের দেখাবো। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতেই থাকবে। এটা হচ্ছে মাল টানা গাড়ি, যেটা দিয়ে আমরা বেকুতে মাল টানি। এই গাড়িটি এখানে রাখলাম আমি। তারপর এই গাড়িটি হচ্ছে আমাদের মিক্সচার গাড়ি, যেটা আমরা ঢালাই মিক্সচার করবো, ধারাই মিক্সচার করে রাখবো। তো এখন এটাকে আমি চালিয়ে দেখাবো, এটাকে চালিয়ে দেখাবো। তোমরা এখন দেখতে থাকো কিভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, ঢালাই মেশিনের গাড়ি। এই গাড়িটি এখন অ্যাক্সিডেন্ট করবে। এখানে 4টি গাড়ি রাখা আছে। এখান থেকে এই গাড়িটি এখানে যাবে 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 গিয়ে অ্যাক্সিডেন্ট করবে এই গাড়ি। এবার দেখবে কিভাবে বেকু গাড়িটি তাদেরকে টেনে টেনে নিয়ে যায়। এখান থেকে দিয়ে এটাকে এভাবে রাখতে হবে। এই গাড়িটি এখানে রেখে এটার সাথে এভাবে ধাক্কা দিয়ে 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 আসতে হবে, এবার ধাক্কা দিয়ে দিয়ে আসতে হবে। তারপর এখানে ব্যাগে দিতে হবে, গাড়ির ব্যাগে দিতে হবে। কিভাবে দেখো, এই ব্যাগে এই ধাক্কা লাগছে ধাক্কা লাগছে, গাড়ির সামনে ধরবে। দেখো বন্ধুরা, এবার এই গাড়িটি ওই দুইটার মাঝখানে গিয়ে লাগবে। দেখো গাড়িটি এবার ওইটার দুইটার মাঝখানে গিয়ে লাগবে, এই ডিস্কা। এবার এই গাড়িটি ওখানে গিয়ে লাগবে। দেখো দেখো বন্ধুরা, দেখো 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 দেখো, কিন্তু এই গাড়িটি এখন এখানে গিয়ে লাগবে, এটা সাইড কেটে গেছে। এখন এই গাড়িটি আমি ওই গাড়িটির সাথে লাগবে, অ্যাক্সিডেন্ট করছে। এবার এই গাড়িটি আপনি দৌড় দেবে। দেখো বন্ধুরা, এই গাড়িটি আপনি দৌড় দেবে। এই গাড়ি গেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এবার বন্ধুরা, এই গাড়িটিকে আমি এই গাড়িটির মাঝখান দিয়ে নেব। দেখো এই গাড়িটি এখান থেকে গিয়ে এখানে টেনে নিয়ে আসবো। এই গাড়িটি দেখবে সামনে চলে আসবে। দেখো দেখছো বন্ধুরা, এই গাড়িটি সামনে চলে আসবে। এই গাড়িটি এখন ওই গাড়িটিকে ধাক্কা দেবে। এবার পরে এই গাড়িটিকে আমি গাড়িটিকে এভাবে এটাকে ধাক্কা দেবে। দেখো ধাক্কা দিচ্ছে বন্ধুরা। এবার আর একটা গাড়ি আছে, সেই গাড়িটি এসে ওখানে ধাক্কা দেবে। দেখো এবার দেখো বন্ধুরা, দেখো আর একটা গাড়ি এসে ধাক্কা দিছে। এটাই হচ্ছে বেকু খেলা। এবার বেকু খেলা ধাক্কা ধাক্কা ধাক্কা, গাড়ির মহড়া চলতেছে বন্ধুরা। দেখো 4টা গাড়ি একসাথে চলতেছে বন্ধুরা। এবার হবে এই 4টা গাড়ির বন্ধুরা, এবার হবে 4টা গাড়ির দৌড়ানোর পালা। কে আগে যায় আমরা দেখি, গাড়ি 4টা কে আগে যায় আমরা সেটাই এখন দেখবো বন্ধুরা। দুটো করে আমি ছেড়ে দেবো, কে আগে যায় সেটাই এখন দেখার পালা আমাদের। এবার এই দুটোকে আমি একসাথে ছেড়ে দেবো, কে আগে যায় সেটাই দেখার পালা। এবার আমরা সেটাই দেখবো যে কে আগে যায়, দেখি কে আগে যায়। এই গাড়ি দুটোর কে আগে যায়।